আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো অসম্ভব স্বাদের পনির মশলা। তো চলুন বেশি দেরি না, এখানে আমি 150 গ্রামের মতো পনির নিয়েছি। যে পনিরটি আমি বাড়িতেই বানিয়েছিলাম সেই পনিরটাই এখানে আমি নিয়েছি। তো চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এখন পনিরগুলো হালকাভাবে ভেজে নিতে হবে, সেজন্য পনিরগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটিকে হালকাভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। 1 থেকে 2 মিনিটের মতো আমি এগুলো ভেজে নিয়েছি। এগুলো একটু লালচে লালচে হয়েছে। এখন আমি এগুলো একটি পাত্রে তুলে নেব। এতেও পনিরগুলো আমি তুলে নিয়েছি। আমি কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি খুবই সহজে পারফেক্ট পনির তৈরি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। তো আমি এখন একটি তেজপাতা নিয়েছি, 5টি গোলমরিচ, 1 টুকরো দারচিনি, 2টি এলাচ আর 3টি লবঙ্গ নিয়ে আমি এটি ফোড়ন দিয়ে নিচ্ছি। এই সব মশলাগুলো আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন একটি বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটিকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আমি সবগুলোই 1 চা চামচ করে নিয়েছি আর স্বাদমতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব মশলাগুলোই একটু কষিয়ে নেওয়ার পর এখানে একটা মাঝারি সাইজের টমেটো আমি বেটে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে অল্প পরিমাণে চিনি দিয়েছি যাতে টেস্টটা সুন্দর আসে। তো এগুলো আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট ধরে আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কাজু বাদাম বাটা, 2 চামচ টক দই, ফেটানো টক দই দিয়েছি আমি। আপনারা চাইলে যে কোনো টক দই এখানে ইউজ করতে পারেন। আর 2টো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আবারও আমি এগুলো নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এটিকে কষানোর জন্য আবারও অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, নাহলে নিচে থেকে পুড়ে যেতে পারে। পুরো মশলাটা 3-4 মিনিট ধরে এইভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি আর এটিকে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর জলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখন সব পনিরগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটিকে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো হতে দেব। তো 10 মিনিট পর ফিরে এসেছি। এখন আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ঘিয়ের সঙ্গে। এখন রান্না কমপ্লিট, আমি চুলার আঁচটা একদম বন্ধ করে দিয়েছি। তো দেখে নিন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে বেশি সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। ভালো খান, সুস্থ থাকুন।